শোনো, প্রাণহীন এই শহরের ইতিকথা, ইটের পাঁজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। জীবনের ফুল মুকুলে ঝরে সুকঠিন ফুটপাতে, অতি সঞ্চয় ক্রূর দানবের উদ্ধত পদাঘাতে। এখানে শান্তি নেই, এখানে স্বস্তি নেই, প্রাসাদ নগরী যেন বিলাসের নিদারুণ রসিকতা। শোনো বন্ধু শোনো। 1955-এ সাপ মোচন ছবিটি দিয়েই প্রথম একসাথে পথ চলা শুরু উত্তম হেমন্ত জুটির। কলকাতার ফুটপাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাইছে গ্রাম থেকে শহরে রোজগারের ধান্দায় আসা গরিব মহেন্দ্র, আর তাই শুনে মুগ্ধ হয়ে পথচারীরা টাকা দিচ্ছে। এরপর মেষবাড়ির ছাতে গাওয়া সেই কালোজয়ী গান। বসে আছি পথে ফাগুনের গান গে, যত ভাবি ভুলে যাব মন মানে না। বেদনার শত দলে স্মৃতির সুরভি গলে, নিশীথের মন বিনা সুর জানে না। যার জন্য এই পথ চেয়ে বসে থাকা সে হলো মাধুরী, উমেশচন্দ্রের মেয়ে। কলকাতায় যাদের বাড়িতে প্রথমে উঠেছিলেন মহেন্দ্র, মাধুরীর জোড়াজুড়িতেই একদিন বেতার কেন্দ্রে এসে গাইল মহেন্দ্র। আকাশে তুমি যে আমায় করেছ একই চঞ্চল বিহ্বল দিশাহারা, সচেতনার রক্ত কোমল দলে, অগ্নি ভ্রমর দিগন্তে জাগে রাগিনীর পরিমলে। মিছে হলো অভিশাপ মোর জীবনের সন্তাপ, গত রজনী শ্রুতিমির ভেঙেছ অন্ধকার। টানা 77 দিন ধরে প্রেক্ষাগৃহে চলেছিল সাপ মোচন। হেমন্ত উত্তম জ্বরে তখন কাবু বাঙালি দর্শক। হেমন্তের কণ্ঠের শেষ গান ছিল বাউল বাতাস আজকে হলো সাথী, শতমহলা স্বপ্নপুরীর নিব হাজার বাতি, ঝড় উঠেছে। রুদ্রবীণার ঝংকারেতে ক্ষুধ জীবন উঠল মেতে, সকল আশার রঙিন নেশা ঘুচল রাতারাতি, ঝড় উঠেছে।